ভিক্ষা করি কাটে কাল সুখ নাহি পায়। একদিন সেই দ্বিজ ভ্রমিয়া নগর কিছু না ভিক্ষা পাইয়া হইল কাতর। বৃক্ষতলে এসে বিপ্র বিষাদিত মনে কান্দিতে লাগিল দ্বিজ ভিক্ষারও কারণে। কান্দিতে কান্দিতে দ্বিজ হইল অস্থির দেখিয়া দয়াদ্র বড় হলো সৎকপির। দয়াময় প্রভুদেব সত্যনারায়ণ ফকিরের বেশে তারে দিল দর্শন। দ্বিজ কয় নারায়ণ শুনো মহাশয় কি কারণে কাঁদো তুমি বসিয়া হেথায়। দ্বিজ বলে কি হইবে বলিলে তোমায়। ফকিরও বলেন দ্বিজ ক্ষতি কি বাতায়। দ্বিজ বলে নিত্যই আমি ভিক্ষা মেঘে খাই আজ নাই ভিক্ষা মিলে দুঃখ মনে তাই। ফকিরও বলেন ফকির কহিল দ্বিজ নাও যাও নিজ ঘরে আমারে পুজো তব দুঃখ যাবে দূরে। দ্বিজ বলে নিত্য পুজি শিলা নারায়ণ তাহা ঘৃণা করিব কি মৃচ্ছ আচরণ। হাসিয়া ফকির বলে শোনো দ্বিজ বর পুরাণে কিছু নাহি মতান্তর। রাম রহিমে যেন নাহি কোনো ভেদ ত্রিজগতে এই দুই জানিবে অভেদ। এত বলি নিজ মূর্তি ধরে জগন্নাথ শঙ্খ চক্র গদা পদ্মে শোভে চারি হাত। মূর্তি হেরি দ্বিজবর ভাবি করিল ধরণী করিল প্রচুর স্তব গদ গদ বাণী। দেখিতে দেখিতে পুনঃ হইল ফকির তাহা দেখি দ্বিজবর বিস্মিত হইল। ব্রাহ্মণ বলে প্রভু পুজিব তোমায় পূজার পদ্ধতি কিবা বল হে আমায়। ফকির বলিল তবে শুনো বিপ্রবর পূজার পদ্ধতি যথা বলি তৎপর। বলিতে লাগিল প্রভু ব্রাহ্মণের তরে গম কিংবা দণ্ডল চূর্ণ সবা সেরে সবাসরা কলা করিবে আয়োজন। সবা গন্ডা গুয়া আর সবা গন্ডা পান সবাসের চিনি কিংবা গুড়ার ক্ষীর তাহাতেই সন্তুষ্ট হই আমি সত্যপীর। চিনি আর ক্ষীর দিতে যাই যার নাই শক্তি দুগ্ধ আর গুড় দিয়া করিবে ভক্তি। বসিবে সকল ভক্ত হয়ে এক মনে ভক্তি ভরে করিবে পূজন। পূজায় অন্তে ব্রত কথা শুনিবে শ্রবণে ভক্তিতে পূজা করো শাস্ত্রের অভিধানে। সত্যপীর বলি সবে মাথে দিবে হাত নারায়ণ করিয়া করিবে প্রণিপাত। প্রসাদ লইবে সবে শাস্ত্রের অভিধান এত বলি নারায়ণ হলই অন্তর্ধান। ভক্তিভাবে দ্বিজবর হয়ে হরষিত কিছু ভিক্ষা করি গৃহে হনই উপনীত। ব্রাহ্মণী শুনিয়া সব হয়ে আনন্দিত পূজা হেতু আয়োজন করে বিধি মতো। ভক্তিভাবে পূজে দ্বিজ নারায়ণ পদ প্রভুর কৃপায় দ্বিজ লভিল সম্পদ। কাটুরিয়া গণ সবে বিস্ময় মানিল ভক্তি ভরে ব্রাহ্মণের জিজ্ঞাসা করিল। ব্রাহ্মণ বলে তবে বিধান সমস্ত কাটুরিয়া পুজিবারে হইল বড় ব্যস্ত। শিব নিজে করিল তারা বিধি সহকারে দুঃখ দূর হইল আনন্দ ঘরে ঘরে। ততপর সদানন্দ সাধু একজন কাটুরের সম্পদ দেখিয়া হয়ে হৃষ্টমন জিজ্ঞাসিয়া সব কথা জানিতে পারিল। শুনিয়া সাধুর মনে ভক্তি জন্মিল।
সাধু বলে অপ্রতুল নাহি অন্য ধনে, কন্যা নাই দুঃখ তাই সদা উঠে মনে। যদ্যপি আমার এক জন্মে তনয়া, সত্যদেবে পূজা করি আনন্দিত হইয়া। এত বলি গেল সাধু অঙ্গীকার করি, যথাকালে জন্মে কন্যা পরমা সুন্দরী। সত্য নারায়ণ পূজা সাধু যে ভুলিল, যথাকালে কন্যাটির বিবাহে দিল। ততপরে সাজাইল সপ্ত মধুকর, জামতা সহিত সাধু চলিল সত্তর। দক্ষিণ পাটনে রাজা নাম কলানিধি, সেই রাজ্যে সদাগরে নামাইল বিধি। রাজা সম্বাসিয়া তাকে ধরণী চাপিয়া, প্রমাদ ঘটিল তার শিরনে রাহি দিয়া। রাজার ভান্ডারের মাঝে ধনাদি যা ছিল, রাত্রিতে আসিয়া সাধুর তরি পূর্ণ হইল। ছল পেয়ে রাজা তার তরি লুট করে। পতির বিলম্ব দেখি মহাসুপ্ত যোদ্ধা, সন্তোষ সঙ্গতি বিনষ্ট হইল করিল দুঃখেতে। দাসিত্ব করিয়া খায় পরের গৃহেতে, একদিন সাধু সুতা বেড়াইতে গিয়া, আনন্দিত দ্বিজ গৃহে শিরনি দেখিয়া। সব শুনি কন্যা হেখা মানত করিল, পিতায়ার প্রতি আসে কামনা করিল। শ্বশুর জামতা জামতা জেঠা বন্দি কারাগারে, নারায়ণ স্বপ্নে কর্ণ সেই দ্বীপবরে। শুনয় হে মহারাজ আমার বচন, কলিকালে পূজ্য আমি সত্যনারায়ণ। সদাগর দুইজন শ্বশুর জামাই, বিনা দোষে বন্দি আছে তোমারে জানাই। প্রবাদ হইলে তুমি দুই সদাগরে, 10 গুণে ধন দিয়া তুষিবে আদরে। এত বলি ধরিলেন আপন মূরতি, স্বপ্ন হেরি ফকিরের বেশে পথে দিল দর্শন। ফকির বলে শুনয় হে সদাগর, ফকিরের কিছু ভিক্ষা দিয়া যাও ঘর। শুনি সদাগর তবে অবজ্ঞা করিল, শরীর সামগ্রী যত তুষ অঙ্গার হইল। দেখি তাহা সদাগরে করে হায় হায়, ধরণী লুটাইয়ে ধরে ফকিরেরও পায়। অবশেষে ফকির তাহারে কৃপা করিল, ধনসর্যে তরি পরিপূর্ণ হইল। উত্তরিল ঘাটে সাধু কইল কোলাহল, সাধু রমণী কন্যা শুনি কৌতূহল। তরির সামগ্রী যত ভান্ডারেতে লইয়া, শিরনি করিল সাধু আনন্দিত হইয়া। সকলে প্রসাদে দিল জোর করে পানি, প্রসাদে মাটিতে ফেলে সাধুর নন্দিনী। তাহা দেখি সত্যদেব কুপিত হইল, জামতা সহিত তরি জলেতে ডুবিল। হাহাকার করে সবে পড়িয়া ভূমিতে, শুনি সাধু কন্যা যায় ডুবিয়া মরিতে। হেন কালে দৈববাণী হইল আচম্বিত, শিরনি ফেলিয়া কন্যা হইল বিপরীত। শুনি কন্যা সেই শিরনি চাটিয়া খাইল, জামতা সহিত তরি ভাসিয়া উঠিল। তরির সকল দ্রব্য ভান্ডারেতে আনি, করিলে কেশবাসের সোনার শিরনি। স্বপ্নে কহিলেন দেব শুনো সাধু তুমি, সোনা হইতে আটায় সন্তুষ্ট হই আমি। স্বপ্ন দেখি সদাগর পরম হরিষে, আটার শিরনি করি পূজে সবিশেষে। ক্রমে ক্রমে প্রচার হইল সবার আলয়, ভক্তি ভরে পুজিলেই আশা পূর্ণ হয়। এক মনে শুনে কিংবা পূজে নারায়ণ, সর্ব দুঃখ দূরে যায় শাস্ত্রের বচন। শিরনি মেনে যেই জন হয় দুই মনা, কদাপি না হয় সিদ্ধ তাহারও কামনা। শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত কথা সমাপ্ত হইল। সবাই ধ্বনি উল্লেখ করি, জয় জয় সত্যনারায়ণ।
জয় সত্যনারায়ণ, জয় সত্যনারায়ণ, জয় সত্য।